নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সাথে। তো বন্ধুরা, আমার জন্য তো খুশির খবর। তো ফাইনালি চিক্স এসেছে গতকাল সন্ধ্যাবেলা, 24 ঘন্টা পার হয়ে গেছে। তো সেই জন্য একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। এই চিক্সগুলো মোটামুটি এসে গেছে এবং অ্যাটলিস্ট ফার্মটা আমার চালু হয়ে গেল। তো একদম খুব এক্সাইটেড মনে হচ্ছে এবং খুব মানে আনন্দও ফিল করছি এবং পাখিগুলো খুব ভালো আছে, তাতে আরও ভালো লাগছে। তো সেইটা আপনাদের সঙ্গে সবার সঙ্গে একটু জানানোর জন্য, যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে এই খবরটা দেওয়ার জন্য যে মোটামুটি ফার্মে চিক্স এসে গেছে এবং এখন ব্রুডিং চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারের ব্যবস্থা এইভাবে করেছি আমি। মোটামুটি এটা মানে যে কোম্পানির সাথে আমি কাজ করছি তাদের সাথে কথা বলে এবং আমি নিজের মতো করে আর কি ব্রুডিংয়ের কাজটা আমি করছি। তাতে রেজাল্ট খুব ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং কালকে চিক্স ঢোকার পর আজ অবধি একটা চিক্স এর মর্টালিটি হয়েছে। এছাড়া বাকি চিক্স খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই, সব চিক্সই খুব ভালো রয়েছে। তো 3600 চিক্স দিয়েছে আমাকে প্রথমে, যেহেতু আমার ফার্মের হচ্ছে আপনার এরিয়া, টোটাল এরিয়াটা হচ্ছে 3600 হচ্ছে 4 স্কোয়ার ফিট হচ্ছে ভেতরে ভেতরে মাপ করার পরে। তো 3600 চিক্স দিয়েছে এবং যেহেতু আমি একেবারে নতুন, এর আগে কখনো ব্রয়লারের চাষ আমি করিনি, তো যে ডক্টর এসেছিলেন উনি আমাকে বললেন যে আপনি যেহেতু প্রথম, সেহেতু আমরা প্রথমে অল্প চিক্স দেব, আপনি কাজ শুরু করুন, তারপরে 2-3 লট হয়ে যাবে, আপনার এক্সপিরিয়েন্সটাও বেড়ে যাবে, তারপরে আস্তে আস্তে আমরা আরও বাড়াতে থাকবো আর কি চিক্সটা। তো মোটামুটি ওনাদের সঙ্গে যা কথা হয়েছে, আমাকে 0.8-এ এনারা চিক্স প্লেস করবেন। এই কোম্পানি ম্যাক্সিমাম 0.8-এ চিক্স প্লেস করে। এটা হচ্ছে হাইটেক ফার্মসের সঙ্গে আমি ইন্টিগ্রেশন করছি, যেহেতু এদের পাখি একটু ওয়েট হয় বেশি, তো সেই জন্য এটা করা। তো আর একটা কথা বলবো যে মানে ধরুন ব্রুডিংয়ের সময় কি মনে হচ্ছে, ইসি সিস্টেমে ব্রুডিংয়ের সময় আমার কি ফিলিংটা হচ্ছে বা কিভাবে কি করা উচিত, তো তার জন্য একটা ছোট আপডেট। প্রথম কথা বলবো যেটা খাবার, মানে প্রথম দিন কালকে তো নিয়ে এসে প্রথমে পেপারে খাবার দিয়েছিলাম, পেপারটা অতিরিক্ত ভিজিয়ে ফেলেছিল জল টল খেয়ে, তারপরে সকালবেলা চেঞ্জ করে দিয়েছি। কিন্তু তারপরের থেকে বলেছে যে হপারে খাবার দেওয়ার জন্য, যেন ও হপারে খাবার খাওয়াটা ওরা শিখুক। আমি প্রথমে হপারে খাবার দিয়েছিলাম, তারপরে দেখুন এগুলো সব খোলা রয়েছে। অ্যাকচুয়ালি ওরা সে ভেতরে ঢুকে যাচ্ছে, ভেতরে ঢুকে গিয়ে বেরোতে পারছে না, আবার যারা ভেতরে ঢুকছে অন্যরা চান্স পাচ্ছে না, এরকম করছে আর কি সব। তো যেটা মানে অনুভূতিটা যেরকম হলো, মনে হলো যে এই ব্যাপারটা তো ঠিক হচ্ছে না। তো তারপরে আবার ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা বললো এটাকে দিতে হবে, সেই সঙ্গে সঙ্গে ছড়িয়ে দিতে হবে, যে কদিন পেপারের উপরে থাকবে খাবার হালকা ছড়িয়ে দিতে হবে, ওরা খাবে সেইভাবে। কিন্তু আমার মানে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে চিক্সদের জন্য আলাদা ফিডারের একটা ব্যবস্থা, যেরকম যেটা আর কি ধরুন টার্বো ফিডার, এখন তো টার্বো ফিডার খুব ভালো জিনিস, আমি দেখেও এসেছি, কিন্তু এক্ষুনি নিইনি একটু ফাইন্যান্সিয়ালের এর জন্য। তো এই দেখুন আমার ফ্যানটা, একটা ফ্যান চলছে, একটা ফ্যান টাইমারে দেওয়া আছে। তো ওটা জাস্ট ঘরের ভেন্টিলেশনের জন্য একটা ফ্যানকে আমি টাইমারে দিয়েছি, সেটা মোটামুটি ভেন্টিলেশনটাকে 10 মিনিট পর পর একটু এটাকে অ্যাডজাস্ট করছে। আর টেম্পারেচারটা খুব ভালোই মেনটেন হচ্ছে, কোনো অসুবিধা নেই, কালকেও মেনটেন হয়েছিল, আজকেও মেনটেন হচ্ছে। তো আমি ব্রুডিংয়ের জন্য টেম্পারেচারটা বাড়ানোর জন্য এই বাল্বগুলো ইউজ করেছি। তো এই হচ্ছে কথা আপনাদেরকে বলতে চাইছিলাম। আর চিক্সদের জন্য জল মানে যতটা বেশি উপলব্ধ করানো যায় সেই কথা বললো, সেই জন্য ফিডার চিক্স ড্রিঙ্কার যেটা অনেকগুলো দেওয়া হয়েছে, আর একটা রেশিও তো থাকেই, ওরা বললো সেই হিসাবেই দেওয়া। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। গতকাল এটা কি করেছিলাম, গতকাল মাঝখান থেকে আরও একটা পার্টিশান ছিল, তো খুব গ্যাদারিং হয়ে যাচ্ছিলো বলে এটাকে খুলে দিয়েছি, খুলে দিয়ে এক করে দিয়েছি। 1800 3600 পাখি এখন দুই সাইডে আমার রয়েছে। তো পাখি হেলদিও আছে, কোনো অসুবিধা নেই, খাচ্ছেও ভালো এবং জল টল খাচ্ছে বা ফিডস যেরকম খাওয়ার কথা মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। তো আমার জন্য তো খুশির খবর। তো আপনাদের সবার সঙ্গে যারা আর কি আমার ভিউয়ার্স আছেন বর্তমানে, বা আবার পরবর্তীতে যারা আমাকে হয়তো দেখবেন, তাদের জন্য যে এইভাবে আমি সব কিছু করে স্টেপ বাই স্টেপ
প্রায় 8-9 মাস হয়ে গেছে, 9 মাসের কাছাকাছি হয়ে গেছে শুরু করার। তারপরে আজকে ফাইনালি গতকাল আমার ফার্মে চিক্স ঢুকলো এবং সব কিছু মোটামুটি আমার নিজের কন্ট্রোলের মধ্যেই হচ্ছে এবং সব কিছু ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু নেই। তো চিক্সদের খাওয়ানোর জন্য আমরা যত সম্ভব খাওয়াতে পারি ততই ভালো যতটা ওরা মানে ইজিলি খেতে পারবে সেই ব্যবস্থাটা করতে হবে। তাতে একটু খরচা হলেও সেটা মানে এটা খুব ভালো হবে, আপনার রেজাল্টটা খুব ভালো আসবে। তো এরপরে যখন আমরা এতে ছেড়ে দেবো 3 দিন পর আমরা পেপারটা তুলে দেবে বলেছে। তো পেপার তুলে দেওয়ার পরে আমরা এটাকে নামিয়ে দেবো। চিক ড্রিঙ্কার থাকবে, সেই সঙ্গে সঙ্গে আমরা নিপিলটাকেও নিচে নামিয়ে দেবো এবং ওদেরকে একটু একটু করে দেখিয়ে দেবো, ওরা শিখে যাবে এখান থেকে জল খাওয়া। তো এইভাবে আস্তে আস্তে কী হবে, তারপরে চিক ড্রিঙ্কারটা যখন তুলে দেবো তখন এখান থেকে ওরা জল খাওয়া শুরু করবে। তো যেহেতু এদেরকে শেখাতে হয় সব কিছুই, আবার কোনোটা ওরা নিজেরা এক্সপিরিয়েন্স করে শেখে এবং শিখিয়ে দিতে হয়, এগুলো এইভাবে আর কি আমরা করব বলে সেইভাবে একটা প্ল্যান করে রেখেছি। ঘরের ভেতরটা ভালোই গরম আছে, কোনো অসুবিধা কিছু নেই, মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন চিক্সগুলো ছড়িয়ে ছিটিয়েই আছে সব কিছু। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটু অবশ্যই একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন। তো আমি সবার কমেন্ট পড়ি এবং উত্তরও দিই। তো এইবার প্র্যাকটিক্যালের যে কাজগুলো হয়, কিভাবে সেটিং টোটাল সিস্টেমটা কিভাবে কি করেছি সেগুলো তো আমরা জানিয়েছি। এরপরে আমরা কিছু কিছু পেপার ওয়ার্ক করব, বোর্ড ওয়ার্ক করব। সেই বোর্ড ওয়ার্কের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জিনিস সম্পর্কে, ফ্যান, এক্সস্ট ফ্যান বা আপনার নিপল ড্রিঙ্কার বা কুলিং প্যাড বা ইলেকট্রিকের ব্যাপার, কোথায় কি খরচ হয়েছে আমার, কত কি খরচা হতে পারে বা কিভাবে করলে সুবিধা হয়, কোনটা আমার করা উচিত হয়েছে, কোনটা না করলে ভালো হতো, যতটা আমার নলেজ হয়েছে আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এটা আস্তে আস্তে করব। এখন তো বুঝতেই পাচ্ছেন আজ দুদিন আমি ভীষণ ব্যস্ত। আমার একজন বন্ধু আছেন হচ্ছে আপনার ডেবরার থেকে, ওনার সঙ্গে আমার কথা হয় মাঝে মধ্যেই, উনি ফোন টোন করেন। আজ দুদিন ধরে উনি খবর নেওয়ার জন্য ফোন করছেন, তো ওনার সঙ্গেও আমি একটু কথা বলতে পারিনি। তো উনি আমার একজন ভিউয়ার বন্ধু আর কি। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, পরে আবার আপডেট দেব। ধন্যবাদ বন্ধুরা।